ঘর সাজানো রঙিন লাইটের সমাহার। আসলে এরকম লাইট রাস্তায় জ্বলতে দেখলে এবং এরকম ঝকঝকে আলো দেখলে কার কিনতে না মনে চায়, এবং সেটা দেখে এখান থেকে কেউ খালি হাতে ফিরে আসাটা খুবই দুষ্কর, এবং আমিও পারিনি। রাস্তায় ঘুরতে নেমে এই লাইটের বাহার দেখে আমিও কিনতে হলো, এবং আমার মেয়ে, ওয়াইফ দুজনেই দেখতে আসছিল কোনটা নিব, কোনটা কি করব। অনেকগুলা দেখে আসলে বেশি কোনো কিছু দেখলে কনফিউশন লাগে কোনটা থেকে কোনটা নিব। শুধু আলোর সমাহার, লাল, নীল, হলুদ, বিভিন্ন কালারের লাইট। এখান থেকে আমি ২টা লাইট নিয়েছি। ওই যে দেখা যাচ্ছে একটা আল্লাহু লেখা এবং আরেকটা গোল, বিভিন্ন কালার মিক্স করা। বাসার সৌন্দর্য বৃদ্ধিতে এটা আসলে খুব গুরুত্ব দেয়। আপনি বাসায় যদি এইসব লাইটগুলা জ্বালান, দেখতে দূর থেকেও দেখতে সুন্দর লাগে। ওই যে আল্লাহু লেখা বাতিটি, ওটা আমি ডিম লাইট হিসেবে ব্যবহার করব বাসায়। এছাড়া আ আরেকটা লাইট নিয়েছি ১৪ ফিটের। সেটা আমি আমার বাসার ফ্যানের চারপাশে ঘুরিয়ে লাগাবো। সেটা সর্বোপরি বাসায় নেওয়ার পর আপনাদের সেটাও কেমন হয়েছে ভিডিওর শেষে সেটাও দেখতে পারবেন যে কি লাইট কেমন লাগে অন্ধকারের ভিতরে। সর্বোপরি এখানে অনেকেই আসে, কিনতে আসে, আমরাও কিনেছি। আর এখান থেকে দেখে ফিরে আসার মতো সামর্থ্য কারো নেই কোনো কিছু না নিয়ে। আমি এখানে বিভিন্ন প্রাইস দেওয়া ছিল, বিভিন্ন লোকটা অনেকগুলা প্রোডাক্ট এখানে রেখেছে, সবগুলোর প্রাইস এখানে দেওয়া ছিল, কোনটার দাম কত। সর্বমোট যেটার বেশি দাম সেটা ছিল ৬০০, এবং কম দামের যেটা সেটাও ৩৫০ টাকা। আমি একটা নিয়েছি এর থেকে, এবং দেখেন লাইটগুলো কীভাবে আলোকিত হচ্ছে, হলুদ, স্বর্ণালী, বিভিন্ন কালারের লাইটগুলা। এটা দেখে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। পুরা লাইট বক্সটা, পুরা গাড়িটা জুড়ে শুধু লাইট আর লাইট, এবং লোকটা আলোকসজ্জা করছে। এটা কোনটা থেকে কোনটা নিবে সেটা খুব কনফিউশনে পড়ে যায়, এবং আমি কনফিউশনে পড়ে সর্বোপরি একটা নিয়েছি। অনেকগুলা নেওয়া ইচ্ছে থাকলেও অতগুলা ঢাকার বাসায় আলোকসজ্জা করব, বিদ্যুতের অপচয় আছে বিভিন্ন এবং ঝামেলা আছে। সেক্ষেত্রে ইচ্ছা করলেও অনেকগুলা নিতে পারিনি। যেটা নিয়েছি সেটাও আপনাদের ভিডিও শেষে দেখাবো। আমার ওয়াইফ কোনটা থেকে কোনটা নিবে কনফিউশন ছিল, এবং এটা নিব না ওটা নিব, এটা সুন্দর লাগে, স্টার আছে, তারা আছে, গোল ভলভ আছে, তাছাড়া পানি কালার একটা ছিল। সবগুলোই দেখতে আসলে জোশ ছিল, এবং আমার ইচ্ছা আছে আরও ১-২টা ক্যারি করা বাসায় জন্য, আরও ১-২টা কিনবো। কিন্তু একদিনে ওই যে প্রাইস দেওয়া আছে ৩০০, ৪০০, ৫০০, ৬০০, সবগুলোরই আলাদা একটি প্রাইস রেট আছে। সবগুলোই সুন্দর, এবং পুরা গাড়িটা দেখেন কি পরিমাণ আলোকসজ্জা লাগছে। আমার মেয়ে তো একটু হতবাক হয়ে আছে, এত লাইট আলো। সে এটা খুব পছন্দ করে। বাহিরে গেলে একটু মেয়ে ভদ্রই থাকে, আমার মতো মেয়েও ভদ্র, মায়ের সাথে থাকে সবসময়। সর্বোপরি আমাকে যারা ফলো করেন বা আমার ভিডিওগুলো দেখেন, একটু সবাই একটু লাইক কমেন্ট করবেন, আর কমেন্ট করবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, এটা রিকোয়েস্ট রইল। আর দেখেন আপনারাও বাসায় নিতে পারেন। এটা আমি কোনো দোকান থেকে নিইনি, এটি একটি ভ্যান গাড়ি থেকে নিয়েছি, এবং আমার ওয়াইফ শুধু কনফিউশনই ছিল কোনটা থেকে কোনটা নিব, এটা ভালো না ওটা ভালো। ধন্যবাদ সবাইকে যারা আমাকে কন্টিনিউ দেখেন, পাশে থাকবেন, এবং আমাকে এই যে আমার বাসাতে লাগানোর পর দেখতে সুন্দরই লাগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।